আষাঢ়ে গল্প নামে একটা বাগধারা আছে বন্ধুরা, আপনারা সবাই জানেন। আমি সেটার সঙ্গে মিল রেখেই বলতে চাই, আজ আমি আপনাদের তুষারে গল্প শোনাবো। যদিও দুইটার সাথে দুইটার কোনোই মিল নাই, কিন্তু আপনারা এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এটা এই আজকেরই দৃশ্য। জার্মানির নর্থ রাইন ওয়েস্টফালিয়া স্টেটের বিভিন্ন শহরে বেশ ভালোই তুষারপাত হচ্ছে। বেশ কয়েক বছর ধরে এরকমটা এই দিকটাতে দেখা যাচ্ছিল না। আমি কয়েকদিন আগে একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম যেখানে একটু একটু করে তুষারপাত হচ্ছিল, কিন্তু আজকের যদি আমি তুষারপাতের দৃশ্যগুলো আপনাদের দেখাই আপনারা রীতিমতো অভিভূত হবেন। আমার মনে হয় ভিডিওটা আপনারা উপভোগ করবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি বন্ধুরা। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের বাইরে নিয়ে যাব, তার আগে কিছু কথা বলে রাখতে চাই। আজকের যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটি আসলে এই রোববার, মানে আজকেই তো রোববার দুপুর 1টার দৃশ্য। সাপ্তাহিক ছুটির দিন জার্মানিতে, আপনারা জানেন। ভিডিও শুরু করার আগে কিছু তথ্য আমি আপনাদের দিতে চাই। আপনারা অনেক সময় জার্মানির ওয়েদার সম্পর্কে বা আবহাওয়া সম্পর্কে জানতে চান। জার্মানির ওয়েদার কিন্তু খুবই পিকুলিয়ার টাইপের একটা ওয়েদার, মানে কখন যে বৃষ্টি হবে, কখন ঠান্ডা, কখন গরম, খুব বেশি হিসাব আসলে নেই। যদিও অফিসিয়ালি জার্মানিতে 4টা ঋতু আছে। আপনারা এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, বরফ পড়তে গিয়ে একদম জমে গেছে, মানে পানির ফোঁটা পড়তে গিয়ে আমাদের ছাদ থেকে একদম জমে গেছে দেখা যাচ্ছে। তো আমি আপনাদের জানাবো, যেটা বলছিলাম যে জার্মানিতে ওয়েদারের খুব বেশি ঠিক ঠিকানা নেই। আজ হয়তো চলছে ধরেন যে -4, কিন্তু 2 দিন আগেও ছিল ধরেন 4, তার মানে হচ্ছে 8 ডিগ্রি পার্থক্য হয়ে গেছে। এমনকি 10 ডিগ্রিও পার্থক্য। আমি এখনই আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনের একটা দৃশ্য দেখাবো। আপনারা যদি একটু খেয়াল করেন কম্পিউটার স্ক্রিনে, যে ডর্টমুন্ডে চলছে 10 ডিগ্রি, কোনো দিন হয়তো -4, কোনো দিন -1, কোনো দিন +10 বা 11। তার মানে আপনারা বুঝতে পারছেন, যেদিন -4 থাকে তার মধ্যে যদি 2 দিনের মধ্যে আবার পার্থক্য হয়ে যায় +10, তার মানে প্রায় 10 আর কি। তার মানে হচ্ছে প্রায় 14 ডিগ্রি পার্থক্য। আমি যেখানে থাকি সেখান থেকে যদি আমি হামবুর্গের দিকে একটু তাকাই, আমার এখান থেকে 2-2.5 ঘন্টার ড্রাইভ। তার মানে আমি যে দেখলাম যে আমাদের এখানে যেদিন 10 চলছে বা 11 চলছে, হামবুর্গে হয়তো সেদিন -8। তার মানে আপনারা একটু খেয়াল করে দেখেন, প্রায় 18 ডিগ্রি 17 ডিগ্রি পার্থক্য হয়ে যাচ্ছে। ধরেন যে ঢাকায় হচ্ছে 10, চিটাগাং হচ্ছে -8, মানে যদি প্রায় 18 ডিগ্রি পার্থক্য হয় মাত্র দুইটা শহরের 200-250 কিলোমিটারের দূরত্ব, তার মানে হচ্ছে ওয়েদারের খুব বেশি ফিক্সড কোনো কিছু নেই জার্মানিতে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ সূর্য এখন আছে। এটা হচ্ছে গত কয়েকদিন আগে, 3-4 দিন আগের সোহার্দের হাতে একটা বরফের টুকরা কাচের মতো একদম সে নিয়ে ভেঙে ফেলছে, অথচ বাইরে কিন্তু প্রচণ্ড রোদ আপনারা খেয়াল করতে পারছেন। কিন্তু ওই মুহূর্তে -1 চলছিল। বোঝার কোনো উপায় নাই যে এই মুহূর্তে বাইরে -1 তাপমাত্রা। তো এই যে আপনারা ওয়েদারটা দেখতে পাচ্ছেন আমাদের শহরের, এটাও 2-3 দিন আগের দৃশ্য। আজকের এই তুষারপাতের ঠিক 2-3 দিন আগের দৃশ্য এগুলো। তো বিভিন্ন জায়গা থেকে আমাকে বিভিন্নজন বলছিলেন যে তাদের এখানে কিন্তু, মানে জার্মানির এই বিভিন্ন স্টেটে তুষারপাত হচ্ছিল। এটা নট অনলি ইন জার্মানি, আমার ধারণা বড় বড় যত দেশ আছে পৃথিবীর, ধরেন যে আমেরিকার দিকে যদি আমরা তাকাই, মানে আমেরিকার এক স্টেটে হয়তো প্রচণ্ড তুষারপাত হচ্ছে, আরেক জায়গায় হয়তো ধরেন যে গরম লাগছে, এই ধরনের। ইভেন ভারতেরও বিভিন্ন স্টেটে আমার ধারণা তাপমাত্রার অনেক হেরফের হয়। তো যাই হোক, জার্মানিতে এরকম হয়। জার্মানিতে অনেক সময় বলা হয় WWW, মানে ফান্ড করে বলা হয় ওয়েদার, ওয়াইন এবং ওমেন। মানে আমি কাউকে আন্ডার এস্টিমেট করছি না, মহিলাদের, নারীদের, কিন্তু মানে মজা করে বলা হয় আর কি, যে এই 3টা জিনিসের কোনো বিশ্বাস না, ওয়েদার, তারপরে ওয়াইন, ওমেন, এই 3টা জিনিসকে অনেক সময় ভরসা করা যায় না, এরকম ফান্ড করে অনেক সময় বলা হয়। জার্মানির এই হুটহাট তাপমাত্রার তারতম্যের কারণে কিন্তু শরীরে নানান ধরনের সমস্যা হয়। এক সময় যদি হয় যে 15 ডিগ্রি, আবার যদি হয় -1 বা 0, এই ধরনের যদি অবস্থা দাঁড়ায় তাহলে কিন্তু শরীরের উপর বেশ ভালো একটা প্রভাব পড়ে। আপনারা এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রবিবার দুপুর 1টা-1.5টার দিকে তোলা, মানে এই জাস্ট কয়েক ঘন্টা আগে। আমি আসলে
ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছিলাম না। আমি সেই জন্য তাড়াহুড়া করে আপনাদের জন্য কিছু একটা দেখানোর চেষ্টা করলাম, যেহেতু আমি শহরদেরকে নিয়ে একটু বাইরে যাচ্ছিলাম। আমার নিজেরও ভালো লাগে আসলে। আমি একবার এই তুষারপাতের দৃশ্য দেখে রীতিমতো ভেরি এক্সাইটেড হয়ে সাইকেল এত জোরে চালাচ্ছিলাম যে পরে আমার ডান হাতটা ভেঙে গেছে। আমার কিন্তু এখনও ডান হাতে আমি খুব বেশি ভারী জিনিস তুলতে পারি না। তো যাই হোক, আমি সৌহার্দ্যকে নিয়ে একটু বাইরে বের হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা রীতিমতো কালো, রাস্তা রীতিমতো সাদা হয়ে গেছে। আর ডান দিকে একটা লোককে দেখতে পেলেন যে তিনি বরফ পরিষ্কার করছেন বা তুষার পরিষ্কার করছেন। তিনি আসলে কিন্তু কোনো সিটি কর্পোরেশনের বা সরকারি কোনো লোকজন না, তিনি তার বাসার সামনে বা বাড়ির সামনে তার রাস্তাটা পরিষ্কার করছেন। এটা নিয়ম নর্মালি, যে যার যার বাসার সামনে তুষার পরিষ্কার করতে হবে। এটা এক ধরনের ভদ্রতাও বটে যে এই রাস্তাটা আমি পরিষ্কার করে দিলাম। বা মানুষজন সামনেও আপনারা হয়তো খেয়াল করছেন, দুইজন নারী পুরুষ পরিষ্কার করছেন। সামনে সোজা তাকালে আমাদের গাড়ি আছে, কিন্তু ঠিক এই দূরত্ব থেকে আমি বুঝতে পারছিলাম না যে আমাদের গাড়ি কোনটা। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্স যাচ্ছে, তারপর জরুরি সার্ভিসের যে ইয়েগুলো আছে, অনেক অ্যাক্সিডেন্ট কিন্তু হচ্ছে, কারণ তুষারপাতে গাড়ি চালাতে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আমি শহর থেকে বলছিলাম চলো আমরা একটু গাড়ি চালিয়ে আসি। সে বললো যে না, আমার খুব ভয় লাগে, দরকার নাই। তা আমিও চিন্তা করলাম যে সে আবার আমাকে বলছে যে না, জরুরি না হলে কিন্তু এখন যাওয়া ঠিক হবে না। তো আমি দেখলাম যে তার কমন সেন্স আছে, যে জরুরি না হলে এই তুষারপাত অবস্থায় গাড়ি চালানোর আসলেই কোনো মানে নাই। তো আমিও চিন্তা করলাম যে অনর্থক ধরেন যে মানে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করার তো কোনো মানে নেই, কারণ রাস্তা কিন্তু একেবারে দেখা যাচ্ছে না। আপনার ধরেন যে আপনি ডানে যাবেন না বামে যাবেন, জার্মানিতে বোর্ডস্টাইন বলে, বা এই যে ইয়ের জায়গাটা আর কি, মানে উঁচু যে পাথরের জায়গাটা আছে, পিচ ডালা পথের পরে যে ফুটপাতটা থাকে, হয়তো অনেক সময় ফুটপাতে লেগে টেগে চাকা পাংচার হতে পারে বা নানান ঝামেলা হতে পারে। সেই জন্য আমি আর ওই রিস্কটা নিই না। আমি এখনও বুঝতে পারছিলাম না যে আমাদের গাড়ি কোনটা। একদম সামনে যাওয়ার পরে যখন নাম্বার প্লেট দেখলাম, তখন চিনতে পারলাম যে আমাদের গাড়ি কোনটা। আপনারা দেখতে পাচ্ছেন বরফ উঁচা হয়ে কতটুকু হয়েছে, প্রায় 1 ফুটের মতো উঁচা হয়ে গেছে। তো যাই হোক, আমি আসলে দৃশ্য দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করেছি। হয়তো দৃশ্যের ফাঁকে ফাঁকে আপনাদের এই তুষারে গল্প নিয়ে কিছু কথা বলবো, জার্মানির ওয়েদার নিয়ে হয়তো আরও কিছু তথ্য আপনাদের দিব। এটা সৌহার্দ্যের বুদ্ধি বন্ধুরা, যে সানগ্লাস পরে নাও, তাহলে চোখের ভিতরে ইয়ে যাবে না, কি বলে যে মানে বরফ যাবে না, কারণ চোখের মধ্যে গেলে ব্যথা লাগে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে একটু একটু করে ইয়ে আছে, এই যে মানে গুড়ি গুড়ি বরফ পড়ছে। তো এটা পরে নিলে চোখের ভিতরে আর যায় না। আমি কখনো পরে না, সৌহার্দ্য বললে যে এটা ভালো বুদ্ধি, তুমি পরে নাও। তো আমরা পরে নিলাম। আমাদের গাড়ির অবস্থা খুব খারাপ। কাছে এসে পাইলাম, দেখেন কি পরিমাণ বরফ পড়ছে উঁচা করে। এখন গাড়ি চালাইতে গেলে এটা পুরোটা ক্লিয়ার করা খুব কঠিন। একদম গাড়ির উপরে মনে হচ্ছে যে একটা বরফের গাড়ি, ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে। আর এদিক দিয়েও দেখেন গাড়ির নিচ থেকে উঁচা পর্যন্ত অনেকখানি, মানে অ্যাটলিস্ট কত 10 ইঞ্চির মতো হবে উঁচা। এদিক দিয়ে কম পড়ছে, বাট সামনের দিক দিয়ে অবস্থা খারাপ। এটা পরিষ্কার করতে গেলে মানে আজকে বেশ সময় লেগে যাবে। ও এটা বেশি ইয়ে না তো, পড়ে যাচ্ছে না? আচ্ছা, তাহলে তো ভালো। এটা কি উইন্ডোটা গ্লেশিয়ার। আমার হাত ধরে রাখতে কষ্ট হচ্ছে, মানে মোবাইল পড়ে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ ঠিক আছে। অনেক ঠান্ডা কিন্তু। হ্যাঁ না, ঠান্ডা নাই। আরাম লাগে।
কান্নান শেষ করে ইয়ালি বসিরা এটা জীবন জীবন এটা সম্ভব না এমন অনেক শুধু বাজার দিয়ে হাতে ভাঙতে আমাদের গাড়ি আসে খাই বলবো না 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 যাই হোক আমরা দুজন মিলে অনেক মজা করলাম এই মুহূর্তে আমি গাড়িটা খুলতে যাচ্ছিলাম মানে কোনোভাবেই এইটা খোলা যাচ্ছিল না যেহেতু পুরোটা ব্লক হয়ে গেছে চতুর্দিক দিয়ে সো আমি অনেক চেষ্টার পরে এটা খুললাম খুলে দেখি যে মানে সামনে গ্লাস পুরোটা কিন্তু একদম মানে আটকানো ভিতর থেকে বোঝার কোনো উপায় নাই যে মানে কতটুকু উঁচা কিন্তু বাইরে থেকে যদি আমি দেখি মোটামুটি ধরেন যে 4-5 ইঞ্চির মতো উঁচু বরফ জমে আছে সো এই তুষারপাত মানে যেটা হয়েছে মানে বেশ ভালোই আমি বলবো এবং এইটা পরিষ্কার করতে গেলে আমি দেখলাম যে প্রায় আমার 40-50 মিনিটের মতো লেগেছে শুধু বেসিক পরিষ্কারটা করতে কিন্তু গাড়ির চালানোর মতো অবস্থায় যেতে আরও কতক্ষণ লাগে আমি কিছুক্ষণ করার পরে হাতটা আমার একেবারে লাল টকটকে হয়ে গেছে মনে হচ্ছে যে ফেটে রক্ত বের হয়ে যাবে এরকম একটা অবস্থায় তারপরে আমি আর সাহস করতে পারি নাই কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিল যেহেতু ওই মুহূর্তে চলছিল হচ্ছে -4 এবং এরপরে -5 পর্যন্ত হয়েছিল সো আমি আর রিস্ক নেইনি আমি পরে শহরদের সাথে কিছুক্ষণ খেলে চলে আসলাম বাসায় আমি তাপমাত্রার বিষয় যেটা আপনাদের বলছিলাম যে জার্মানিতে আগে কিন্তু প্রচণ্ড তুষারপাত হতো ধরেন যে আজ থেকে 10-12 বছর 15-20 বছর আগে কিন্তু -20 -25 30 এটা কোনো বিষয়ই ছিল না কিন্তু এখন ওইভাবে তাপমাত্রা কিন্তু খুব বেশি ফল করে না আর আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ফেব্রুয়ারির 7 তারিখ কিন্তু এই ফেব্রুয়ারি 7-8 তারিখের দিকে যেই পরিমাণ তুষারপাত হচ্ছে আগে কিন্তু এই তুষারপাতটা হতো ডিসেম্বরের শেষ দিকে যখন ক্রিসমাস টাইম থাকতো বা জানুয়ারিতে এখন কিন্তু মাঝে মাঝে দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে তো হয়ই এমনকি মার্চেও মাঝে মাঝে তুষারপাত হয় বা শিলাবৃষ্টির মতো হয় আরেকটা কথা বন্ধুরা আমি বললি সেটা হচ্ছে যে জার্মানিতে শীতকালে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয় নর্মালি সামারে বৃষ্টি হয় না বললেই চলে শীতকালে বেশি বৃষ্টি হয় এবং তাপমাত্রাও যেমন কম থাকে বাতাসও থাকে সেই ক্ষেত্রে জার্মানির মানে যত দুর্যোগ আপনারা বলতে পারেন অনেকটা শীতকালেই এবং এই শীতকালে 3-4 মাস গড়ে হয়তো বাসায় হিটার চলে সো এই 3-4 মাস হিটার যেটা চলে যদি কারো বাসা 100 স্কোয়ার মিটারের মতো হয় সেই ক্ষেত্রে আপনারা ধরতে পারেন যে আপনাকে মাসে হয়তো 150 ইউরোর মতো বা বছরে 1800 ইউরো বা বাংলাদেশের টাকায় হয়তো আপনারা ধরতে পারেন 1,80,000 অথবা 2 লাখ টাকার মতো শুধু গ্যাসের বিল আসে বা হাইটসুং বলে জার্মানিতে বা হিটারের বিল আপনারা বলতে পারেন অনেক সময় গ্যাসে চলে কোনো ক্ষেত্রে হয়তো ইলেকট্রিক হিটারও থাকতে পারে সেটা পানির বাষ্পের মাধ্যমে পুরো বাসাটাকে গরম করা হয় হিটার থাকে আপনারা হয়তো জানেন যারা ইউরোপ আমেরিকা আছেন তারা না জানার কোনো কারণ নাই বাট যারা এশিয়ার বিভিন্ন দেশে থাকেন তারা হয়তো দেখেননি কখনো বাট আমি হয়তো বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি যে হিটারগুলো কেমন হয় সো যাই হোক আপনারা চতুর্দিকে দেখতে পাচ্ছেন এই তুষারপাত কিন্তু বেশ ভালো লাগে আমি যখন ইউরোপে বেড়াতে এসেছি বা অফিসের কাজে এসেছি তখন প্রথম আমি তুষারপাত দেখেছিলাম সুইজারল্যান্ডে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে এবং আমি যখন সেই ছবি মানে তখন তো ফেসবুক একদম মানে এত জনপ্রিয় হয় না প্রথম দিকে 2008-9-10 সালের দিকে আপনারা চিন্তা করতে পারেন এত তো তখন হয়তো মোবাইল অ্যাপেও চালু হয় নাই বা কারো ক্ষেত্রে আসছে এরকম সো যখন দিয়েছিলাম ছবিগুলো মানে বেশ দৃষ্টিনন্দন ছবি যাকে বলে সেই ধরনের হয়েছিল বেশ ভালো উপভোগ করেছিলাম এবং এখন ইউরোপে আছি শীতের দেশে এবং হচ্ছে যে বরফের মধ্যেই বলতে পারেন যে শীতকালে থাকি কিন্তু সাম্প্রতিক সময়গুলোতে তুষারপাত খুব কম হচ্ছে জার্মানি সহ এবং সারা পৃথিবীতেই কিন্তু
তাপমাত্রার হেরফের হচ্ছে, যেহেতু ক্লাইমেট চেঞ্জের একটা ব্যাপার আছে, আপনারা জানেন গ্লোবাল ওয়ার্মিংয়ের যে বিষয়টা আছে, সারা পৃথিবী জুড়েই কিন্তু তাপমাত্রার বেশ ভালো হেরফের হচ্ছে। শীতকালে শীত নেই, আবার মানে সিজনটা অনেকটা চেঞ্জ হয়েছে। যখন বরফ বা তুষারপাত হওয়ার কথা তখন কিন্তু হচ্ছে না, এটা পরে হচ্ছে বা আগে হচ্ছে। হ্যাঁ, বৃষ্টি বেশি হচ্ছে, এই যে অনাবৃষ্টি, খরা, এই নানান ধরনের টেকনিক্যাল বিষয়গুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, আমি আর কথা খুব বেশি না বাড়িয়ে আজকের মতো বিদায় নেই। আমার ধারণা ছিল যে আপনাদেরকে অনেক তথ্য দিতে পারবো বা দিব, কিন্তু তথ্যে আমি আপনাদের ভারাক্রান্ত না করে জাস্ট কিছু দৃশ্য দেখালাম। আর তাড়াহুড়া করতে হচ্ছে যেহেতু অনেক দেরি হয়ে যাচ্ছে, আপনারা হয়তো ঘুমিয়ে পড়বেন, তখন ভিডিওটা দেখার সুযোগ থাকবে না, হয়তো পরে দেখবেন। ওকে, বাট তুষারপাতের বেসিক কিছু দৃশ্য আপনারা দেখতে পেলেন। জার্মানির কোনো কোনো জায়গায় কিন্তু এর চেয়ে অনেক সুন্দর তুষারপাতের দৃশ্য আছে, আমি বিভিন্ন ভিডিওতে দেখেছি। এমনকি সুইজারল্যান্ডও এবার অন্য ধরনের আসলে তুষারপাত হয়েছে, অন্য মানে কি বলা, এটাকে কি বলা যায়, যে নর্মালের চেয়ে অন্যরকম আর কি।